হাই বিয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর হুকুমতে সবাই ভালো আছেন। যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে যেই ভিডিওটা নিয়ে আসলাম, অনেকে আমাকে কোশ্চেন করছেন যে কিভাবে নিউ ফোন কিনলে অথবা ফোন রেজিস্টার দেওয়ার পরে সফটওয়্যার ইনস্টল হয় না কেন বা কিভাবে করে। অনেকে হয়তো জানেন না, আবার অনেকে হয়তো জানেন। তো যারা না জানেন তাদের জন্যই এই ভিডিওটা। তো দেখা যাক, মনে করেন আমার ফোনটা কিন্তু রেজিস্টার দেওয়া। তো আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হলো, প্রথমে আপনারা আপনাদের প্রোফাইলসে যাবেন। আপনাদের মেমোরিতে যান, যেমন ফাইল ওপেন করুন। আমারটা পাসওয়ার্ড দেওয়া, আমি পাসওয়ার্ড দিই না। স্টোরে যান, আপনার মেমোরি কার্ডে যান, এরপর আপনি যেখানে সফটওয়্যার আছে আপনি সেখানে চলে যান। যেমন আমার সফটওয়্যারে গেলাম, যাওয়ার পর আমি আপনাদেরকে কি দিয়ে দেখাবো, তো ধরেন মেসেঞ্জার নিয়ে দেখালাম। এই হলো আমার মেসেঞ্জার। তো মেসেঞ্জারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন উপরে লেখা আছে ইনস্টল ব্লকেড। আমরা এটা কীভাবে করব? তো ঠিক আছে, অ্যালাউতে ক্লিক করেন। অ্যালাউতে ক্লিক করলাম। অ্যালাউ, এরপর কন্টিনিউ ইনস্টলে ক্লিক করুন। কন্টিনিউ ইনস্টল, এরপর নেক্সট আছে ইনস্টল করলাম। ইনস্টল হইতেছে, একটু ওয়েট করুন। হ্যাঁ, এরপর একই মেসেঞ্জারে কিন্তু অনেকগুলো আইডি ইউজ করা যায়। অনেকেই জানি, অনেকেই জানি না। তো সেটা নিয়ে নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে জানাবো সেটা কিভাবে করতে হয়। আজকে এটাই থাক, আমি বাকিটুকু দেখিয়ে দিছি। হ্যাঁ, এবং ইনস্টল হয়ে গেল। এরপর আপনি ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পর আপনার মেসেঞ্জারটি হয়েছে, এবং মিনিমাইজ করুন অথবা কেটে দিন যদি আর প্রয়োজন না হয়। আমি মিনিমাইজ করে দিলাম। এরপর দেখেন আমাদের মেসেঞ্জারটি একবার লাস্ট সীমানাতে, লাস্ট একবারে এসে পড়ছে। মেসেঞ্জারে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কানেক্ট না থাকলে কানেক্ট করে নিন, যেমন আমি করে নিলাম। এরপর আপনার ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করুন, জাস্ট ওকে। হ্যাঁ, তবে মনে রাখবেন এরপর কিন্তু আপনি নেক্সট আর কোনো সফটওয়্যার ইনস্টল দিলে আপনার ইনস্টল ব্লক দেখাবে না, কারণ সেটা আপনি একবারে অলওয়েজ করে নিচ্ছেন। ওকে, ধন্যবাদ ভিউয়ার্স। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যত পারেন করবেন। নেক্সট ভিডিও পেতে সাবস্ক্রাইবের পাশে একটি বেল বাটন আছে, বেল বাটনে ক্লিক করে রাখুন। ওকে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।